নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আপডেটস নাও ইউটিউব চ্যানেলে। এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের চাকরির আপডেট, সরকারি প্রকল্পের আপডেট এবং টেকনিক্যাল আপডেট। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আজকে আমরা আলোচনা করব পিএসসি ক্লার্কশিপ সংক্রান্ত তোমাদের বিভিন্ন প্রশ্ন ও টাইপিং টেস্ট সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন নিয়ে। তো তোমাদের অনেকেই একটা প্রশ্ন করেছিলে যে প্রত্যেকটা রাইটিংয়ে ইন্ডিভিজুয়ালি কত মার্কস পাওয়া যায়। এখানে বলে রাখা প্রয়োজন যে রাইটিংয়ের দক্ষতা ব্যক্তিভেদে বিভিন্ন রকম হয়। যে যেভাবে লিখবে তার উপর কত মার্কস পাবে সেটা ডিপেন্ড করে। তো এখানে যে অ্যাভারেজ মার্কস কত হতে পারে এক একটা রাইটিংয়ে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখে নিই রাইটিং পোর্শনে তোমাদের পাঠ্যর পরীক্ষায় কী কী বিষয় ছিল। তো প্রথমেই আমরা আলোচনা করব প্রতিবেদন নিয়ে। ঠিক আছে, প্রতিবেদনে বাংলা প্রতিবেদনে তোমাদের ফুল মার্কস ছিল 15 নম্বর। সেখানে আমরা ধরে নিতে পারি গড়ে 7 থেকে 8 নম্বর পাওয়া যায়। 7 থেকে 8 নম্বর মার্কস কিন্তু গড়ে পাওয়া যায়। তারপর ছিল ভাবার্থ। ভাবার্থ লিখনের ক্ষেত্রেও তোমাদের ফুল মার্কস ছিল 15 নম্বর। এখানের ক্ষেত্রে তোমাদের অ্যাভারেজ মার্কসটা পাওয়া যায় 6 থেকে 7। 6 থেকে 7 অ্যাভারেজ মার্কস পাওয়া যায় কিন্তু। এবং বঙ্গানুবাদে ছিল টোটাল 20 মার্কস। যেহেতু বঙ্গানুবাদটা খুবই সহজ পড়েছিল এবং প্রায় অনেকেরই কমন বঙ্গানুবাদ পড়েছিল, তাই এখানে 10 থেকে 11 নম্বর তোলা সম্ভব। 10 থেকে 11। এবার কি যে কমন পড়েছে অথচ 10 থেকে 11 কেন? না, এখানে 10 থেকে 11 বলার কারণ এটা বলছি অ্যাভারেজ মার্কস। এবার ব্যক্তিভেদে মার্কস বিভিন্ন হতে পারে। হাইয়েস্ট মার্কস কিন্তু আমরা আলোচনা করছি না। এক একটা টপিকে হাইয়েস্ট মার্ক কত উঠবে তার সম্বন্ধে কিন্তু আমরা আলোচনা আজকে করছি না। আমরা আলোচনা করছি এক একটা টপিকে অ্যাভারেজ কত মার্কস উঠতে পারে। ঠিক আছে, তারপর আমরা দেখে নিই ইংলিশের ক্ষেত্রে কীরকম মার্কস পাওয়া যায়। তো ইংলিশে যদি দেখে নিই আমরা, ইংলিশে ছিল একটি রিপোর্ট রাইটিং 15 নম্বরের, একটি প্রেসি রাইটিং আর একটা ট্রান্সলেশন 20 নম্বরের। রিপোর্ট রাইটিংয়ের 15 নম্বরের মধ্যে গড়ে 7 থেকে 8 তোলা কোনো ব্যাপারই নয়। রিপোর্ট রাইটিংয়ে গড়ে 7 থেকে 8 তোলা কোনো ব্যাপারই নয়। এবার যদি খুব ভালোভাবে লিখতে পারো সেখানে 9 অবধি বা 10 পর্যন্ত পেতে পারো। প্রেসিস, এবার আমরা বলি প্রেসিসের ব্যাপারে। প্রেসিসে ছিল ফুল মার্কস 15। এখানে প্রেসিসটা একটু খুবই জটিল ধরনের দিয়েছিল, যার অন্তর্নিহিত অর্থটা তোমরা বুঝে উঠতে পারোনি, ফলে প্রেসিটা অনেকটাই ডামাডোল হয়ে গেছে। তাই এখানে অ্যাভারেজ মার্কসটা একটু কম হবে। এখানে ধরে নিই 5.5 থেকে অ্যাভারেজ মার্কসটা হবে 5.5 থেকে 6.5 মধ্যে। অ্যাভারেজ মার্কসটা 5.5 থেকে 6.5 মধ্যে। তারপরে আসছে ইংলিশ ট্রান্সলেশনের ব্যাপারটা, E2B বা E2 আদার্স ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, তো এই ট্রান্সলেশনটা একটা সহজে ট্রান্সলেশনই পড়েছিল, একটা স্টোরি থেকে কিছুটা তার অংশ তুলে দিয়েছিল। তো ট্রান্সলেশনের টোটাল মার্কস ছিল 20। এখানে কিন্তু অ্যাভারেজ 10 মার্কস তোলা কোনো ব্যাপার নয়। অ্যাভারেজ 10 মার্কস তোলা যায়, একটু ভালো করে লিখলে আরও বেশি পাওয়া সম্ভব। তো আমরা অ্যাভারেজ নিয়েই আলোচনা করব। এখানে কিন্তু 10 মার্কস তোলা যায়। তাহলে টোটাল আমরা দেখছি যে পার্ট 2-এ, কেবলমাত্র পার্ট 2-এ টোটাল 100 নম্বরের মধ্যে গড়ে 50 পাওয়াটা যায় বা 45 থেকে 50 নম্বরটা তোলা যায়। আর তোমরা যদি এই 45 থেকে 50 নম্বরটা তুলতে পারো তাহলে অবশ্যই
টাইপিং টেস্টের জন্য ডাক পেতে পারো। আশা করি পিএসসিও এবারে একটু নরমভাবে খাতা দেখছে, যতদূর আমরা খবর পেয়েছি যে তারা অনেক বিষয়কেই নেগলেক্ট করে দিয়েছে। যেমন এই দাগ নাম্বার সংক্রান্ত বিভিন্ন তোমাদের সমস্যা ছিল যে আমরা ওই দাগ নাম্বার দিইনি, এই দাগ নাম্বারটা দিতে ভুল করেছি, ওই ব্যাপারটা তারা দেখেছে এবং তারা যতটা নরমভাবে সম্ভব খাতা দেখছে। এবং আরেকটা বিষয় এখানে বলে রাখি, পেসিস রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা অনেকেই একটা সাধারণ কমন ভুল করে চলে এসেছো, অনেক ক্ষেত্রেই অনেক স্টুডেন্টই বলছে ওই ভুলটা তাদের হয়েছে। পেসিস রাইটিংয়ের ক্ষেত্রে কোনো দিনই ফার্স্ট পারসন ইউজ করা যায় না, আর সেখানে তোমরা অনেকেই ফার্স্ট পারসন ইউজ করে চলে এসেছো। তো ওটা কি অনেকেই প্রশ্ন করেছে, তাহলে কি ওটাই কেটে জিরো বসিয়ে দেবে? তো আমরা যেটা আভ্যন্তরীণ খবর পেয়েছি যে এখানে পুরো কেটে জিরো বসাবে না, কিছু নাম্বার 2 থেকে 3 বা 4 দেওয়া যেতে পারে, সেটা ক্ষেত্র বিশেষে দেখা যাবে কীরকম লিখেছে তার উপর। হয়েছে? তাহলে তোমাদের যে প্রত্যেকটা রাইটিংয়ে ইন্ডিভিজুয়ালি কত মার্কস পাওয়া যেতে পারে অ্যাভারেজে, সেটা আমরা আজকে আলোচনা করলাম। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে তোমাদের অনেকেই জিজ্ঞাসা করেছিল যে স্যার, আগের দিনে যে কাট অফ সংক্রান্ত আলোচনা হলো, ওই কাট অফগুলি কোন ধরনের পোস্টের জন্য? এখানে বলে রাখি, পিএসসির যে ক্লার্কশিপ পরীক্ষাটা হয়েছে, এখানে 3 ধরনের পোস্ট আছে। একটি হলো সেক্রেটারিয়েট, দ্বিতীয় হলো ডিরেক্টরিয়েট, এবং তারপরে হলো রিজিওনাল মানে এলাকাভিত্তিক, বিডি অফিস, এসটি অফিস, ডিএম অফিস, এটসেট্রা। তো আমরা যে কাট অফগুলো আগের দিন আলোচনা করেছিলাম, এগুলো সব রিজিওনাল পোস্টের জন্য। সেক্রেটারিয়েট বা ডিরেক্টরিয়েট পাওয়ার জন্য আরও বেশি কাট অফ মার্কস কিন্তু পেতে হবে। তোমাদের মার্কসটা আর একটু বেশি হলে তোমরা ডিরেক্টরিয়েট বা সেক্রেটারিয়েটের জন্য কোয়ালিফাই করতে পারবে। মানে যত তোমাদের ন্যূনতম কাট অফ বলেছি, সেখান থেকে আরও 10 নাম্বার বা 15 নাম্বার বেশি পেলে তোমরা কিন্তু সেক্রেটারিয়েট বা ডিরেক্টরিয়েটের জন্য ডাক পেতে পারো। ঠিক আছে? এবার আসি তোমাদের টাইপিং যে টেস্ট হবে সেই সংক্রান্ত কিছু প্রশ্ন নিয়ে। এবার অনেকেই প্রশ্ন করেছিল, স্যার টাইপিং কিভাবে প্র্যাকটিস করব? টাইপিং প্র্যাকটিস করার জন্য আমি বলে রাখি দুটো, একটা ওয়েবসাইট থেকে প্র্যাকটিস করতে পারো বা একটা অ্যাপ নিয়ে যেতে পারো। যাদের কম্পিউটার আছে তারা টাইপিং মাস্টার বলে একটা অ্যাপ পাওয়া যায়, যেখানে নির্ভুলভাবে তুমি তোমার টাইপিং স্পিড যাচাই করে নিতে পারো এবং দেখে নিতে পারো যে তোমার প্রত্যেকটা টাইপিংয়ের মধ্যে কত মিস্টেক যাচ্ছে। সেই অনুযায়ী তুমি তোমার কর্মদক্ষতা আরও বৃদ্ধি করতে পারবে। তাহলে তোমাদের প্রথমেই কী করা উচিত, তোমাদের ডেস্কটপে টাইপিং মাস্টার বলে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে, টাইপিং মাস্টার। ঠিক আছে? এবার কিছু ছেলে প্রশ্ন করেছিল, স্যার মোবাইল থেকে কি কোনো প্রকারে টাইপিং প্র্যাকটিস করা সম্ভব? মোবাইল থেকেও কিন্তু টাইপিং টেস্ট প্র্যাকটিস করা সম্ভব। তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে, যে একটা ওটিজি কিনতে হবে এবং একটা কিবোর্ড কিনতে হবে। এই ওটিজি এবং কিবোর্ডের দাম খুবই কম, 300-350 মধ্যে টোটাল পাওয়া যাবে। তোমরা ওটা কিনে নিয়ে মোবাইলের সাথে যুক্ত করে টাইপিং টেস্টের জন্য একটি ভালো ওয়েবসাইট হলো typingtest.com। এখানে তোমরা তোমাদের টাইপিংয়ের বিভিন্ন ধরনের স্পিড, বিভিন্ন ধরনের জটিলতা, ডিফিকাল্ট ওয়ার্ড, সিম্পল ওয়ার্ড, মিডিয়াম ওয়ার্ড, এইসব চুজ করে তুমি তোমার টাইপিং প্র্যাকটিস করতে পারো। নিজে থেকেই প্র্যাকটিস করতে পারবে, খুবই সুবিধা। তো তোমাদের একটাই কাজ করতে হবে, কি তাহলে একটা কিবোর্ড বাইরে থেকে কিনে নিতে হবে, প্রায় 250-300 টাকার মতো পড়বে। ঠিক আছে? এবার কিছু ছেলে প্রশ্ন করেছিল যে স্যার টাইপিং টেস্টটা কিভাবে হবে, মানে ওখানে যে পরীক্ষা দেব সেই টাইপিং টেস্টটা কিভাবে হবে। এবার এখানে বলে রাখি, টাইপিং টেস্ট 2 ভাবে হয়। এক হলো একটা প্যাসেজ তোমাকে
একটা পেজে লেখা থাকবে, সেই পেজটা দিয়ে দিবে, সেটা দেখে দেখে তোমাকে টাইপ করতে হবে। আরেকটা হলো স্ক্রিনে একটা লেখা চলে আসবে বা একটা প্যাসেজ চলে আসবে, সেটাকে দেখে দেখে তোমাদের টাইপ করতে হবে। এবার তোমরা যদি একটা পেজ দেখে লেখা প্র্যাকটিস করতে পারো, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখে সেটা টাইপ করাটা খুবই তোমাদের ক্ষেত্রে সহজ হয়ে যাবে। তাই বলে রাখি, তোমরা অবশ্যই যখন প্র্যাকটিস করবে একটা পেজ থেকে তোমরা কপি করার চেষ্টা করবে বা টাইপ করার চেষ্টা করবে। তার ফলে কি, যখন স্ক্রিন দেখে টাইপ করতেও বলবে তোমাদের ক্ষেত্রে সেটা সুবিধাজনক হবে। ঠিক আছে। আরেকটা বিষয় হলো যে সেখানে কতগুলো ওয়ার্ড টাইপ করতে হবে। যেমন ওখানে নোটিশে মেনশন করা ছিল যে ইংলিশের ক্ষেত্রে 20 ওয়ার্ড পার মিনিট আর বাংলার ক্ষেত্রে 10 ওয়ার্ডস পার মিনিট। ঠিক আছে, কিন্তু ওইখানে তো আর মাত্র 20 ওয়ার্ডসের জন্য বা 10 ওয়ার্ডসের জন্য পরীক্ষাটা নেবে না, পরীক্ষাটা নেবে তোমার 10 মিনিটসের জন্য। তাহলে 10 মিনিট যদি টাইপ করতে হয় প্রায় 200 ওয়ার্ড, তাহলে 200 ওয়ার্ডের একটা প্যাসেজ দেওয়া থাকবে, তোমাকে 10 মিনিটে টাইপ করতে হবে, সেটা ইংলিশের ক্ষেত্রে। এবং বাংলার ক্ষেত্রে তোমাকে 100 ওয়ার্ডের একটা প্যাসেজ দিয়ে দেবে, সেখানে তোমাদের টাইপ করতে হবে 10 মিনিট সময় দিয়ে দেবে। হয়ে গেছে। তাহলে তোমরা সেখান থেকে তোমাদের টাইপিং পরীক্ষাটা দিয়ে দেবে। এবার এখানে একটা কথা বলে রাখি, টাইপিং টেস্ট দেওয়ার আগে একটা মক টেস্ট হয় 2 মিনিটের জন্য, যে সব ঠিকঠাক আছে নাকি যাচাইয়ের জন্য। তোমাকে আগে 2 মিনিট এমনি একটা দিবে একটা প্যাসেজ, সেটা তুমি টাইপ করে, ওটা প্র্যাকটিস সেটের মতো আর কি, তুমি সেখানে করবে। তারপরে ফাইনালি একটা প্যাসেজ দিবে, সেটাকে তোমাকে টাইমের মধ্যে, যেটা ফাইনাল পরীক্ষা সেটাই আর কি। টাইপিং টেস্ট কিছুই নয়, কোনো সমস্যা নয়। তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করো, অবশ্যই 20 ওয়ার্ডস পার মিনিট ইংলিশের ক্ষেত্রে তোলা কোনো ব্যাপারই নয়। বাংলা যারা প্র্যাকটিস টাইপিং করতে জানো তাদের ক্ষেত্রে তো 10 ওয়ার্ডস কোনো ব্যাপারই নয়। তো ইংলিশটা বলে রাখি যে 20 ওয়ার্ডস কোনো ব্যাপার নয়। তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করে রাখতে পারো, তাহলে অবশ্যই সেখানে পরীক্ষার হলে গিয়ে 20 ওয়ার্ডস পার মিনিট অবশ্যই তোমরা কমপ্লিট করে আসতে পারবে, আশা রাখি। তো আজকের মতো এই ভিডিওতে এটুকুই আলোচনা করলাম। আবার পরের ভিডিওতে বাকি কোনো তোমাদের প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবে, সেটা আমরা পরের ভিডিওতে সেই বিষয়টিকে নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।